স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে ন্যাচুরাল হেলথ ওয়ার্ল্ডে। আজকে আমরা আলাপ করে নেব মিস্টার অশেষ সিনহা মহাশয়ের সাথে। আসুন জেনে নেব ওনার কাছ থেকে কি সমস্যা নিয়ে ডক্টর KM সাইফুল্লাহ স্যারের কাছে উনি ট্রিটমেন্ট করাচ্ছিলেন। নমস্কার অশেষ বাবু। নমস্কার। আমি গত 4 বছর ধরে আর্থারাইটিসে প্রচন্ড কষ্ট পাচ্ছিলাম। বিশেষত প্রত্যেক মাসে অমাবস্যা এবং পূর্ণিমাতে আমার ভীষণ সারা রাত ঘুমোতে পারতাম না, যন্ত্রণায় ছটফট করতো। এবং তারপরে বছর ধরে হলো আমি প্রচন্ড ভাবে অ্যাস্থমা বা হাঁপানির রোগী হয়ে গেলাম। আমার বয়স 73 বছর। আমি হঠাৎ করে এটা আপনার? হ্যাঁ, হঠাৎ করে হলো, কারণ এটা আমার ফ্যামিলি, আমার মায়ের ছিল, আমার পরিবারের রোগ এটা। তো এতদিন আমার কিছু হয়নি, হঠাৎ বছর ধরে হলো, বছর 2-এর কাছাকাছি আমি এটা হয়ে গেলাম এবং হঠাৎই খুব বেড়ে গেল। তখন আমি কষ্ট সহ্য করতে না পেরে ওই ন্যাচারাভেদার অ্যাডভার্টাইজমেন্ট দেখে ডক্টর KM সাইফুল্লাহ সাহেবের কাছে যোগাযোগ করলাম বাই ওভার দি ফোন, এবং উনি আমাকে দেখতে চাইলেন। আমি আসার পরে উনি আমাকে দেখলেন, ট্রিটমেন্ট করলেন, এবং ওনার ব্যবহার, ওনার এখানকার সমস্ত স্টাফদের ব্যবহার আমাকে খুব মুগ্ধ করলো, এবং আমি ওনার কাছে ট্রিটমেন্ট করলাম। ট্রিটমেন্ট করে আজকে 5 মাস হয়েছে। আমি প্রচন্ড সুস্থ আছি। আমার আর্থারাইটিসের যে যন্ত্রণাটা সেটা একদম প্র্যাকটিক্যালি চলে গেছে, কিন্তু ওই হাঁটুতে নিতে মাঝে মাঝে হাঁটার সময়তে কিছু ব্যথা হয়। আর ইয়েটাকে অ্যাস্থমাতে, যেটা অ্যাজমা, সেইটাতে আমি মোটামুটি ধরা যায় 70% এই 4 মাসের মধ্যে আমার ইমপ্রুভমেন্ট হয়েছে। মানে একটা 4 বছরের 1.5 বছরের সমস্যা অ্যাস্থমাটা, সেটা আপনার বলছেন যে আপনি 4 মাসের ওষুধ যে খেয়েছেন, 40 দিন করে যে ওষুধের যে কোর্স, সেটা যে 4 বার খেয়েছেন, খাওয়ার পরে আপনি বলছেন আপনি 70% বেটার কাছাকাছি চলে গেছে। আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন, আমরা যেরকম শুনলাম যে অসহ্যকর একটা ইয়ে তৈরি হয়েছিল আপনার, তো সেটা একটু যদি এক্সপ্লেইন করেন যে কেন এত অসহ্য, কেন কষ্ট হতো, যন্ত্রণাটা কেন হতো আমি কি জানি না, কারণ ওই আর্থারাইটিসের কিন্তু ওই পায়ের মধ্যে প্রচন্ড যন্ত্রণা হতো, হাঁটতে তো পারতামই না, এমনি যন্ত্রণা হতো। আর অ্যাস্থমাতে আমার হাঁপানি হতো, নিঃশ্বাস জোরে জোরে নিঃশ্বাস নিতে হতো, শ্বাসকষ্ট হতো প্রচন্ড ভাবে। সেইগুলো কিন্তু কমে গেছে ভীষণভাবে। অ্যাস্থমাটা আমাকে কি বলবো, আমার প্রায় প্র্যাকটিক্যালি ওই যে জোরে জোরে শ্বাস নেওয়া, ঘন ঘন শ্বাস নেওয়া, গলার মধ্যে কফ জমে যাওয়া, বা সকালবেলা ঘুম থেকে উঠে খুব কষ্ট পেতাম, সেগুলো কিন্তু আমার আর নেই। বাহ, এটা শুনেও আমাদের খুব ভালো লাগছে যে আপনি এই যে স্বতঃস্ফূর্তভাবে বলছেন যে সমস্যাগুলো আপনার এতটা কমেছে, এবং আমরা আশা রাখবো এবং ভগবানের কাছে, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে সামনের দিনগুলো খুব সুন্দরভাবে, সুস্থভাবে আপনি কাটান। ধন্যবাদ। আর একটা কথা না বললে খুব ভুল হবে, সেটা হচ্ছে ডক্টর KM সাইফুল্লাহ সাহেব এবং তার যে সহ চিকিৎসক এবং তার যে স্টাফেরা, তারা আমার প্রতি যা ব্যবহার করেছে সেটা আমার কাছে কিন্তু খুব, আমি তাদের কাছে কৃতজ্ঞ। এটা আমাদের একটা অনেক বড় প্রাপ্তি যে আপনি এই যে সুস্থ হয়ে গেছেন, এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি, এবং আশা রাখবো যে আপনি সুন্দরভাবে সামনের দিনগুলো কাটাবেন, ভালো থাকবেন, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।